तो फ्रेंड्स देखिए, सारा रात भिगोने के बाद अभी घड़ी में टाइम है 6:30 बजे। हल्का जो येली स्टोन आया है, हल्का अभी दब दब। फ्रेंड्स शांतनु अपना देखते हैं, शांतनु बार्स का। फ्रेंड्स आज के अभी बैठाओ बांग्लाय बनाची, किंतु एक पॉइंट हिंदी करब, से हे डिवर्मिंग नैचुरलि देखा क्यों निजे करी। नो केमिकल, नो मेडिसिन, नो किचू। शुरू थे एखो पर्त क्यों निजे डिवर्मिंग करी से अपनी देखा, तपर आो विषय डिसकस करब जेटा अपन पक्षे खूब गुरुत्वपूर्ण है। भिडियो जरा बिगिनार बिगिनार एक्सपिरियन्सर बेपार नय सवार जन ही गुरुत्वपूर्ण, कारण एक्सपिरियन्सटा हे दादा हमें ये बोलते चाहिए। देखो हमारे यकमो फोन आसे जे दादा, हमें 5 बचर धरे पाखी पालन करछि, किन्तु आपनार भिडियो देखार पर अनेक किछु जानते पाच्छि, शिखते पाच्छि। ता माने कि एक्सपिरियन्सेर कोनो शेष नेई फ्रेंड्स, ठीक आछे। आमी धरुन आमी एकटा कथा देखबेन बार बार बोली, आमि जतदिन बाँचबो पाखिर संगे थाकबो, पाखिके बुझबो, तत आमि जानते पारबो, आरो शिखते पारबो। आमि जदि एखन आपनादेर बोली आमि एकजन विशाल एकजन पाखी एक्सपिरियन्स, आमि अनेक किछु करते पारि, এটা আমার ভুল। মানে একটা সবথেকে বড় গাধা হোক, বোকা হোক, সবথেকে বড় আমি প্রমাণিত হব। তো যারা মনে করে করে, কিন্তু আমি করি না। তো সেই হিসাবে আপনারা আগে আমি কিভাবে ডিওয়ার্মিং করি, প্র্যাকটিক্যালটা করেছি সেটা একটু দেখে নিন। একটা আমি হিন্দিতেও বলে নিচ্ছি, তো আপ লোক দেখিয়ে ফ্রেন্ড জো লোক হিন্দি মে, বেঙ্গলি মে হম ভিডিও বানা রে, লেকিন ইস পোর্শন কো হম হিন্দি মে ভি বানা রে, কিউকি মে ক্যাসে ডিওয়ার্মিং, মতলব বার্ড জব সে মেরে পাস হ্যায় उस पार्ट, मतलब उस टाइम से लेके अभी तक और आने वाले दिन में मैं इसी रूप से वीडियो अर्मिंग करवाता हूँ। ऐसे तो हालात तो मेरे बार्ड्स हर दिन नीम और तुलसी का, एक दिन नीम, अभी क्या किया है, पहले रोज़ नीम और तुलसी देते थे, अभी एक दिन नीम, एक दिन तुलसी, एक दिन नीम। इसमें एक इम्यूनिटी ग्रो होता है आहिस्ता आहिस्ता, ना कि बूस्ट होता है। हम ये बार बार इसीलिए बोल रहे हैं आप लोगों का एक अवेयरनेस देने के लिए, जो ऐसे कोई चीज़ भी नहीं है, चाहे वो नेचुरल हो या मेडिसिन हो, इम्यूनिटी को तुरंत बूस्ट कर दे। इम्यूनिटी ग्रो होता है, बढ़ने लगता है। बाकी मैं एक नियम को फॉलो करता हूँ, कभी कभी मैं मतलब बॉयल करके भी देता हूँ, समझता हूँ तभी, नहीं तो ऐसे करके। तो आप लोग प्रैक्टिकल को देख लीजिए, इसके लिए ना आपका कोई दिन काल पात्र, मतलब ऐसे कोई दिन सिलेक्ट नहीं करना पड़ेगा, कोई डे सिलेक्ट नहीं करना पड़ेगा, बारिश के लिए वेट नहीं करना पड़ेगा, क्योंकि डिवॉर्मिंग जो है ना, आप लोग जो बंगाल में वो भी सुन लीजिए, डिवॉर्मिंग जो है लोग क्या करते हैं, आज का डेट में एक प्रॉपर कॉन्सेप्ट बन चुका है। जो ब्रीडिंग के टाइम पे डिवॉर्मिंग एक कहाँ पे लिखा हुआ है, ऐसे जो सचमुच जानते हैं ना बार्ड्स के बारे में, मैं खुद के बारे में नहीं बोल रही, पहले ही बोल दे रही हूँ, उसको देखिए। मतलब हर महीना खुद एक बार, मतलब सप्ताह में एक बार करके मैं खुद करता हूँ, ये सप्ताह में एक बार करके ये पानी प्रोवाइड करता हूँ। इसीलिए मतलब ये कब बारिश होगा, कब ब्रीडिंग सीजन आएगा, उसके बाद भी ज़रूरत है, क्योंकि बार्ड्स के शरीर में कुछ कीड़ा ऐसे बढ़ जाता है जिसको रिलीज़ करना ज़रूरी है। डिवॉर्मिंग ज़रूरी है, लेकिन उतना भी नहीं जो जैसे हम लोग सोचते हैं। तो नेचुरली अगर हम लोग करेंगे, ना लीवर गार्ड, ना उसका गार्ड, ना उसका गार्ड, कोई ज़रूरत नहीं है। तो इसके ऊपर मेरा और ऑलरेडी एक वीडियो है बंगाली में, हिंदी में, जो डिवॉर्मिंग कैसे करवाया जाए, लेकिन ये मैं खुद प्रैक्टिकल करके आप लोगों को दिखा रही हूँ, देख लीजिए, इसी से कीजिए। हम इतना बोलते हैं, बोलना चाहते हैं, एक रिक्वेस्ट है, जरूर कोई ज़ोर ज़बरदस्ती नहीं, एक छोटा सा रिक्वेस्ट है, गो फॉर नेचर, नेचुरल गो फॉर होम्योपैथी। एलोपैथी को थोड़ा बहुत अवॉइड कीजिए, उसमें संग साथ में रखिए, साथ में रखिए, ज़रूरत टाइम पे उसको जस्ट यूज़ कीजिए, बाकी नेचुरल और होम्योपैथिक में आइए, देख लीजिए। तो फ्रेंड्स हमने देखलाम जे आमी निजे की करे डिवॉर्मिंग करे, इते की है जे एक देखो हमार कक्षे बद्री पाखी, लाभबाट, बेशिरभाग कोनूर, जाभा, पॉकटेल, ये 5टा ब्रीड आछे। ये 5टा ब्रीड तो एमन ही ब्रीड, आपनार काछे जदि काकातुआ मैकाओ थाके तबु आपनी एरम भावे करते पारें, कारण एक पातार जे डिवॉर्मिंग आमरा दुटो जिनिस दिए करी, एक होच्छे चिरता, एक होच्छे नीम पाता। আর নিজের আমার একটা ফুড আমি বানিয়ে প্রোভাইড করি, যেখানে 9 রকমের জিনিস দিয়ে ডিওয়ার্মিং, মানে এতে শুধু ডিওয়ার্মিং নয়, আপনার পাখির প্রোবায়োটিক লেভেল, আপনার পাখির ভেতরে কোনো টক্সিন, ব্যাকটেরিয়াল, ভাইরাস সেটাও রিলিজ করিয়ে দেয়। নিম পাতাতেও সেটা হয়, আমি ওই জন্য বলছি না যে আমার থেকে নিন, আমি এটা আমার বিজনেস নয়, এটা আমার ভালোবাসা, সেই জন্য আমি আগেই বলে দিচ্ছি। তাতে যদি আপনাদের কোনো মানে বাজে কমেন্টস করার থাকে করতে পারেন, আই ডোন্ট কেয়ার। তো আগে তো যাচ্ছি আমি,
চিরতা কাপি মানে মাঝে মাঝে আমি কোনো সময় নিম পাতা এরকম বেশিরভাগ আমি প্রেফার করি নিম পাতাটাকে। নিম পাতা জলে দিলে কি হয়, এর যে কনসেন্ট্রেশনটা তৈরি হয় সারা রাত্রি জলে ভেজার, মানে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা জলে ভিজলে যে কনসেন্ট্রেশনটা তৈরি হয় তাতেই বাকি শরীরে যে ওয়ার্ম যে লেভেলে থাকে সেটা রিমুভ হতে মানে সুযোগ মানে ওকে সাহায্য করে। আপনি ফুটিয়েও দিতে পারেন, দেখবেন আমারই ভিডিওতে বলা আছে ফুটিয়ে দেবেন নিম পাতার জলকে, তাতে কনসেন্ট্রেশনটা একটু বাড়ে। এটা কখন দেবেন, সাপোজ ধরুন আমি যেমন ডেলি সপ্তাহে একবার করে করি, এই জন্য আমার ফোটানোর খুব বেশি দরকার হয় না, আমি এরমভাবে ভিজিয়ে রাখি এরমভাবে প্রোভাইড করি। এছাড়া আমার পাখিতে ধরুন ন্যাচারালি নিম পাতা তুলসী পাতা ডেলি একটা ডায়েটের মধ্যে আছে, কিন্তু যখন ধরুন আপনি 9 মাসে 6 মাসে একবার করাচ্ছেন সেই ওষুধের মাধ্যমে, ওষুধটাকে অ্যাভয়েড করে অ্যালবোমার জিনটেল ইয়ে ও, হ্যাঁ হোমিওপ্যাথিকে আপনি কালমেঘ আছে কালমেঘ দিয়ে করান, আর একটা মেডিসিন আছে এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি, খেয়াল মানে পেটে আসছে মুখে আসছে না, আমি নিচে কম মানে ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, মনে করে লিখে দেবো চিন্তা নেই। এই দুটোকে দিয়ে করান, যে বাকি শরীরে যে ওয়ার্মগুলো হয় টেপ ওয়ার্ম রাউন্ড ওয়ার্ম যেগুলো হয় এই সমস্ত নিম পাতার জলে আপনার চিরতার জলে এবং এই ধরনের দুটো হোমিওপ্যাথিক মেডিসিন দুটোই একসঙ্গে দেবেন না, নয় কালমেঘ নয় ওটা, দিলে কী হবে আপনার রিমুভ হয়ে যাবে বডি থেকে পটির মাধ্যমে। এমনও দেখে আমার কাছে ছবি মানে ভিডিও পাঠায় পাখি পটি করছে তার মধ্যে কিমি, মানে ডিওয়ার্মিং করানো হয়নি, তখন আপনি জলটাকে ফুটিয়ে দিন তাতে কনসেন্ট্রেশনটা বেশি হবে। এবং নিয়ম হচ্ছে যে কোনো সময় সকালবেলা খালি পেটে জলটাকে আগে প্রোভাইড করে দেবেন, শর্টফুট দেওয়ার আগে সারা রাত্রির জল যেন ফাঁকা মানে ওদের তেষ্টাটা লেগে থাকে, ফলে জল দিলেই আগে ইন্ট্যাক্ট করবে ওটাকে। এতে কী হবে মানে আপনি যদি মেডিসিনের মাধ্যমে করান আপনাকে দানাতে দিতে হবে সারাক্ষণ দলটো রাখতে হবে, এতে পাখি কিডনি লিভারে সাংঘাতিক এফেক্ট করে যেটা আপনারা কেউ বুঝতে পারেন না, আমিও বুঝতে পারবো না, কেউ নয়, কারণ ইন্টারনালি কী হচ্ছে ভগবান ছাড়া আর একজন ডক্টর ছাড়া কে বুঝবে, আর পা যার হচ্ছে সে বুঝবে। বাকি এটা আমরা মানে কেমিক্যালের মাধ্যমে করাবেন না, এটুকুনি বলতে পারি। এখন অনেকের মাথায় প্রশ্ন আসবে দাদা আমার বাড়িতে তো কুকুর বিড়াল আছে তাদের কী করে, সেটাকে আমি শান্তনু অ্যানিম্যাল কেয়ার এই ডিওয়ার্মিংয়ের ওপর ভিডিও নিয়ে আসছি, অতি অবশ্যই দেখবেন। আমি ওই চ্যানেলে তো কাজ একটু স্টপ আছে, কারণ এবার আমি গুছিয়ে নিয়েছি জায়গাটাকে গুছিয়ে নিতে পেরেছি, এবার আপনারা প্রত্যেকটা আমার যে চ্যানেল আছে যেরম যেরম যার যেরম চ্যানেলের শিডিউল সে অনুযায়ী ভিডিও নিশ্চয়ই পাবেন। আর এই চ্যানেলটা একটু দেখবেন যাতে আপনাদের দেখবেন নিজের ফিড মানে মনের ফিডটা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, বিএসসি ব্লগ বলে মানে এটা বিএসসিটা আমি উল্লেখ করে দিচ্ছি, একটু আবার কমেন্টস আসবে আপনি অনেক ফালতু কথা বকেন বলতে বলতে, সরি এটা আমার স্টাইল, আমি গল্প করতে করতে ভিডিও করতে ভালোবাসি, যদি মনে হয় দেখবেন দেখুন না হলে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, লেখা নেই কোথাও যে আমার ভিডিও দেখেই শিখতে হবে, ওপেন বলি তাতে আপনার যদি কারোর মনে হয় যে আমি খুব অহংকারী তাদের সামনে অহংকারী কারোর জন্য এটা আমার টেকনিক বা মানে স্টাইল তাহলে আমার কাছে স্টাইল। তো চলুন আগে যাই, এস বিএসসি মানে হচ্ছে বিবেক শান্তনু চৈতালি ব্লগ, তিনজনের নাম দিয়ে করা, তো এখানে আপনাদের জায়গাটা পেয়ে যাবেন যে আজকের দিনে যে মেন প্রবলেম। তো চলুন আগে যাই, এইভাবে ডিওয়ার্মিংটাকে সপ্তাহে একবার করে যে কোনো পাখিকে আপনি প্রোভাইড করুন, আপনার কোনো ব্রিডিংয়ের জন্য চিন্তা করতে হবে না না কিছুর জন্য, কিন্তু মেডিসিনকে অ্যাভয়েড করুন, দরকার পড়লে আপনি হোমিওপ্যাথিকে ইউজ করুন সপ্তাহে একবার করে, আর কিচ্ছু দরকার নেই, লিখে রাখতে পারেন গ্যারেন্টি দিচ্ছি কোনো ওয়ার্ম রিলেটেড প্রবলেম আসবে না, পাখি আপনার হেলদি থাকবে। ফ্রেন্ডস মেডিসিনের মাধ্যমে করলে পাখি দেখবেন একটু দুর্বল হয়ে যায়, তাকে আবার ভিটামিন দাও তাকে আবার লিভার দাও, এত প্রবলেম কিসের জন্য, একটা একটা জোট মানে সিম্পল জিনিসকে এত জটিল করার তো প্রয়োজন মনে করি না আমি, যেখানে রাস্তা আছে তো রাস্তা আমরা যাই না কেন, ওটা তো ন্যাচারাল অতটা অ্যাভয়েড করে চলি, কিন্তু যারা করবে তারা কিন্তু ঠিক করছে আজকের দিনে। এবার আমি আসছি পাখির ডিওয়ার্মিং একটা মেন পোর্শন, এবার আসছি একটা পোর্শনে যেটা আপনাদের সঙ্গে অনেকবার ডিসকাস করেছি সেটা হচ্ছে পাখির ফুড হ্যাবিট। আজকের যে মেন বিষয় আমি আজকে আলোচনা করব তিনটে জিনিসের ওপর, খুব শর্ট সময় আমি আলোচনা করব, আপনারা যদি ডিপ ভিডিও চান তাহলে আমি এটার ওপর ডিপ বানাবো না হলে বানাবো না, সেটা হচ্ছে যে শর্ট ফুড সিডস আর একটা হচ্ছে যে মেডিসিন, সেটা অবভিয়াসলি সেটা হোমিওপ্যাথিক উপর আমি ডিসকাস করব। তো সেটা জিনিসটা কীরকমভাবে আমরা ব্যালেন্স করব, অনেকে আমাকে ফোন করেন দাদা আমি শর্ট ফুডটা কোন সময় দেব কত পরিমাণে দেব, শর্ট ফুডে কীরকম ব্যালেন্স হওয়া দরকার, এই সরি সিডসের কীরকম ব্যালেন্স হওয়া দরকার, সেটা হচ্ছে শর্ট ফুড হবে 80% সারাদিনে 80% শর্ট ফুড, তার মধ্যে আপনি গ্রিন ভেজিটেবলস ফ্রুটস যদি আপনার পাখি খায় খাক,
এবং তার মধ্যেই বীজ বীজ মে মানে মাঝে মাঝে যেমন লেবু জল একটু প্রোভাইড করলে নিতে ইমিউনিটি পাওয়ারটা গ্রো হবে আস্তে আস্তে, আপনি একটু পুদিনা পাতা, আপনার বাকি ডাইজেশন পাওয়ার ইনডাইজেশনের প্রবলেম থাকবে সেটা দূর হবে, পটি রিলেটেড কোনো ইস্যু হলে সেটা দূর হবে, মাঝে মাঝে একটু জোয়ানকে জলে ভিজিয়ে ওরমভাবে দিতে পারেন, বা আপনার যদি মনে হয় হালকা 1-5 মিনিট ফুটিয়েই, 2-3 মিনিট কি খুব বেশি হলে 5 মিনিট ফুটিয়ে জলটা ঠান্ডা করে প্রোভাইড করুন, আপনার যে কোনো ধরনের পেটের ইনফেকশন ডাইজেশন ইনডাইজেশন এইগুলো মানে বদহজম পথহজম সব দূর হয়ে যাবে, এবং এমন কোনো ডায়রিয়া নেই যে জোয়ান জলে প্রবলেম সলভ হয় না, কিন্তু সব ক্ষেত্রে একই জিনিস, আপনাকে প্রপার ডোজটা জানতে হবে। তো সফট ফুডকে সবসময় 80% রাখুন, সিডস যখন দিচ্ছেন সিডসের কার্বোহাইড্রেট হবে, সিডসের যে পোর্শনটা যে কোনো পাখির ক্ষেত্রে বলছি, কার্বোহাইড্রেট প্রোটিন এবং আদার্স যে অয়েল সিডগুলো আছে ফ্যাট বলতে পারি বা সমস্ত, কার্বোহাইড্রেট প্রোটিন নিয়ে হচ্ছে 70%, 30% হচ্ছে আপনার অয়েল সিড, যে কোনো পাখি ফিন জাবা বদ্রি ককটেল কোনো, কারণ আমাদের মধ্যে একটা ধারণা আছে, আমি একটু যদি বড় পাখি দেখি দেখি কনুর জাতীয় বাড়ে ফ্যাটের দরকার, নিশ্চয়ই দরকার, একান্ত দরকার, ওর যে বডি স্ট্রাকচার ওকে মেনটেন করতে গেলে ফ্যাট একটা মেন ভূমিকা পালন করে, কিন্তু তার জন্য এত এত সানফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, একটা ব্যালেন্স ডায়েটে ওখানেও মেনটেন করতে হবে। তো সেই জন্যে সফট ফুডকে যদি আপনি মেনটেন করেন না ঠিক মতন, তাহলে ওই ফ্যাটটা কার্বোহাইড্রেট প্রোটিন ভিটামিনস মিনারেলস যাবতীয় ওই সোর্স থেকে চলে যাচ্ছে, কারণ পাখি দেখবেন অনেক পাখি একটু জল কম খায়, কারণ হচ্ছে সে সফট ফুডটা বেশি খেলে মানে ঠিক মতন ইন্ট্যাক্ট করলে সফট ফুডের মধ্যে যে শক্তিটা রয়েছে যে জল ওয়াটার কন্টেন্টটা রয়েছে সেটা তার শরীরে ব্যালেন্স হয়ে যায়, কিন্তু হ্যাঁ তা বলে পাখি জল খাবে না এটা ভুল ধারণা, কিডনি প্রবলেম আসতে পারে প্রচণ্ডভাবে আসতে পারে যেটা আমাদেরও হয়, সেই জন্য সফট ফুডকে 80%। এবার সফট ফুড মধ্যে কী কী রাখবেন, ভেজিটেবলস রাখুন, সিডসটাকে অঙ্কুরিত করে দিন মানে স্প্রাউট ফুড যেটাকে আমি বারবার দেখিয়েছি একাধিকবার দেখানো হয়েছে বোঝানো হয়েছে, তার মধ্যে কিছু ফ্রুটস যদি আপনি পাখিকে অভ্যাস করতে পারেন, ফ্রুট যেমন অ্যাপেল পেয়ারা আম কলা লিচু সিজনেবল ফুল মানে ফ্রুটস যেটা সেটাকে ইউজ করুন, সবসময় আমাদের মধ্যে এটাও ধারণা কনুর জাতীয় পাখি বা ম্যাকাও কাকাতু এই ধরনের পাখিকে ফ্রুট লাভ বাটারও ফ্রুটসের দরকার, আপনার বদ্রি পাখি আপেল খুব কুটে কুটে ভালো খেতে ভালোবাসে, আপনি যদি ভালো করে দেখেন বুঝতে পারবেন, যদি স্টাডি করেন তবেই তো আসবে না, কারণ আমরা এতদিন শুনে শুনে করছিলাম সেটা সফট ফুড হোক আর দানা হোক, যে যেরকম বলেছে আমাকে আমি সেই অনুযায়ী করেছি, মানে আমি মানে আপনাদের কথা বলছি, যারা যারা ধরুন বিগিনার লেভেল মানে রয়েছেন এখন বা নতুন ধরে কোথাও কোনো কিছু জানেন না, অনেকেই এরকম ফোন করে দাদা একটু গাইড করবেন, আমি নতুন পাখি পুষছি আমি অলওয়েজ আপনাদের সঙ্গে আছি ফ্রেন্ডস অলওয়েজ, কিন্তু আপনারা সঙ্গে আছেন কি না সেটা দেখুন, মানে দুজনের সঙ্গে আমার সঙ্গে আপনার পাখির সঙ্গে, পাখি পুষলে হবে না তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে, আর সেই সম্পর্ক তৈরি করতে পারলেই আপনি প্রপার কেয়ারটা নিতে পারবেন, যে ও কী চাইছে কী না চাইছে কী রোদ দরকার, ও তো একটা ছোটো একটা জায়গায় বদ্ধ, তো সেই জায়গায় কী কী জিনিস দিলেও মন থেকে শরীর থেকে ভালো থাকবে, তো এগুলো বন্ডিংয়ের মধ্যে আসে। সফট ফুডকে 80% রাখুন, তার মধ্যে ফ্রুটস ভেজিটেবলস সোক ফুড মানে যেমন ডাল মিক্সটাকে জলের মধ্যে থাকে একটু জলটাকে সোক করে ওপর থেকে শক্ত ভেতরে নরম খুব দরকার, প্রোটিন এবং ভিটামিনসের খুব বড়ো সোর্স, এবং কোনো ডাল ছোলা গম ভুট্টা অতটা হয় না, আপনি বাজরা জোয়ার এই সমস্ত ব্যাপারটাকে যদি একটু অঙ্কুর করে দিতে পারেন যেভাবে প্রসেসটা আমি দেখিয়েছিলাম সেইভাবে দিতে পারলে কিন্তু আপনার ফুড ভ্যালু যেটা মানে আরও প্রোটিন ভিটামিনসের সোর্সটা বেড়ে যায়, যেহেতু ওটাকে প্রাণ চলে আসছে, সপ্তাহে একদিন দুদিন অ্যানিমেল প্রোটিন রাখুন মানে এক ফুড যে যাই বলুক করে দেখুন ফল পাবে, লোকে আপনাকে ভয় খাওয়াবে গরমকালে এক ফুড দিস না, গরমকালে এই দিস না ওই দিস না, গরমকালে সব ফুডই দিস না, তো সব সিড যত খাবে আপনার পাখি শুকিয়ে যাবে এইটুকুনি ধরে রাখতে পারেন, এবং এই ধরে এগোন বুঝতে পারবেন না, এক সবে তো শুরু করেছেন আর 5-6 মাস যাক আপনার পাখির হেলথ আর যে সব ফুড খাওয়াচ্ছে তার পাখির হেলথ পার্থক্য আপনি নিজে করে ফেলতে পারবেন, তখন মানে আমি সবসময় বলি আমার কথায় ডাইরেক্ট বিশ্বাস করবেন না, প্র্যাকটিক্যাল করুন অটোমেটিক প্রমাণ হয়ে যাবে আমার কথায় কতটা সত্যি আছে কতটা মিথ্যে আছে। আর সিডসের মধ্যে যখন আপনি দিচ্ছেন তখন 70% কার্বোহাইড্রেট প্রোটিনকে রাখুন, 30% অয়েল সিড রাখুন, এতে ব্যালেন্স তৈরি হবে একটা, আর মাঝে মাঝে যে জলগুলো যেটা বললাম পুদিনার জল লেবুর জল ফ্রুট জুস দিতে পারেন, বা চিকেন যে এটা করছেন স্যুপটা তৈরি মানে চিকেনকে বয়েল করার জন্য ওই স্যুপটাও আমি আমার জামাকে প্রোভাইড করি, প্রচণ্ড নিউট্রিশন ওটার মধ্যে,
আপনারা হলে ফেলে দেবে, কিন্তু আমি ওটা প্রোভাইড করি এবং খুব ভালো খায়। এবং আমার পাখির জাবা পাখির এক মানে আমি ভিডিও তুলে দেখিয়ে দেবো, হেলথ দেখবেন, চেস্টটা একদম এইরকম হয়ে আছে প্রত্যেকটা পাখির। কেন ওটাকেই মেন হচ্ছে মেনটেন। আপনারা দৌড়চ্ছি ভিডিও এর দিকে, ব্রিডিংয়ের দিকে, আর আমি বারবার বলি দৌড়ন হেলথের দিকে। হেলথকে কী করে মেনটেন করবেন? ব্রিডিং এমনিই করে দেবে। শুধু হাঁড়ি বক্স লাগাবেন, পাখি মেন্টালি ফিজিক্যালি স্ট্রং, চুপচাপ ব্রিড করবেন। এবার আসছি মেডিসিনটাকে কী করে কন্ট্রোল করবেন বা কী করে দেবেন হোমিওপ্যাথিকে। ফার্স্ট হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই। প্রিভেন্ট করার জন্য আমরা হোমিওপ্যাথিকে ইউজ করতে পারি। যেমন ধরুন এই যে গরমকালটা যাচ্ছে, আমি গরমকাল নিয়ে এখন ডিসকাস করছি, এই ব্যাপারটা কিন্তু এই সফটউড আর সিডসের ব্যাপারটা, আর জলটা ধরুন এখন ধরুন শীতকাল পড়ে গেল, লেবু জল আপনি প্রোভাইড করতেই পারেন, তার সঙ্গে অল্প একটু বিট নুন দিয়ে। সবসময় বিট নুন দেবেন না, ওভার সল্ট হয়ে গেলেও প্রবলেম, কিডনিতে প্রবলেম করবে। মানে সল্টে তো সোডিয়াম আছে, যেহেতু বিট নুন আর সন্দক নুনে সোডিয়ামের মাত্রা কম, সেই জন্য আমরা পাখিকে প্রয়োগ করতে পারি। আমরা যে নুনটা খাই সোডিয়াম মাত্রা বেশি, যেটা আমাদের, আমরাও যদি কাঁচা নুন বেশি খাই আমাদের কিডনি ফেলিওর হতে বাধ্য, আজকে নয় কালকে, কাল নয় পরশু। তো তখন জোয়ানের জল দেবেন, শীতকালে আদার জল দেবেন, আদা তুলসী পাতার জল ফুটিয়ে দেবেন, তার মধ্যে একটু জোয়ান দিয়ে দিলেন, একটু লেবু দিয়ে দিলেন। মানে ভ্যারাইটি একটু ক্রিয়েটিভ চিন্তা করতে হবে ফ্রেন্ডস, ওই বাঁধা ধরা গদে, কারণ ওদেরও টেস্ট বলে জিনিস আছে, একই জিনিস বারবার খেতে ভালো লাগে না, ঘুরিয়ে ফিরে দিলে ওরাও মজা করে খাবে, ওটা নিউট্রিশনেও কাজে লাগবে, হেলথও কাজে লাগবে, ওরা আনন্দ এবং মেন্টালি ফিজিক্যালি স্ট্রং থাকবে, ভালো থাকবে, উৎফুল্ল থাকবে। ওই ঘোষা মাচা নিয়ম অনুযায়ী চলবেন একটু, এটা কোনো কোনো ব্যালেন্স শিট আমরা মেনটেন করছি না, যে আমাদের ব্যালেন্স শিট না মিললে আমাদের ট্যাক্স পে হবে না ইত্যাদি, এটা তো ব্যালেন্স শিট নয়, এটা একটা লাইফ, একটা ক্রিয়েটিভ জায়গা। তো সেখানে আমরা ঘুরিয়ে ফিরিয়ে যেমন নিজেদের মানে প্রেজেন্ট করি, তো পাখিকেও প্রেজেন্ট করুন। শীতকালে শীতকালের মতন জলকে মেনটেন করুন, এবং সেই সময় যে সিজনেবল ফুড যেগুলো আছে সেগুলোকে সলভ মানে সার্ভ করুন, প্রোভাইড করুন, বাকি ফ্রুটস তো আছেই। এছাড়া সিডস কিন্তু সেই সেম জিনিস। এবার হ্যাঁ, শীতকালে একটু বেশি পড়লে একটু তিসি, আপনার ব্ল্যাক সিড এগুলো একটু দিতে হবে, বা অয়েল সিডটা একটু বলতে পারেন 30-35, এর বেশি নয়, বাকি কার্বোহাইড্রেট পোর্শন সেম থাকবে। এবার আমি আসছি যে মেডিসিনটাকে মাঝে মাঝে আপনি কীরকম করলেন। ধরুন অর্শগন্ধাটাকে একটা ডায়েটের মধ্যে রাখুন, আলফাটাকে একটা ডায়েট, আলফা টনিক না, আলফা কিউটা, কারণ অর্শগন্ধা আলফা কর্ণ আর আলফা কিউ কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের এক্সপায়ারি হয় না, একমাত্র টনিকগুলোর এক্সপায়ারি হয়, দেখবেন তবুও 4-5 বছর এরকম থাকে, বা খুব বেশি হলে কম হলেও 3 বছর। এছাড়া বাকি মাদারের কোনো এক্সপায়ারি মানে এক্সপায়ারি হয় না, ফলে এটাকে একটা আর অর্শগন্ধা আর আলফা এমনই একটা ফুড সাপ্লিমেন্ট যেটা কোনো দিন অ্যান্টিবডি তৈরি হয় না বডিতে, অটোমেটিক্যালিও বডি প্রপার কাম করতে পারে। তো এই হিসাবে একটা ডায়েটের মধ্যে রাখুন, সপ্তাহে 2-3 দিন করে তো রাখতেই পারে। আপনার পাখি যদি একটু ডায়রিয়া রিলেটেড প্রবলেম থাকে বা ইনডাইজেশনের প্রবলেম থাকে, তো লিপস্টিক একটু ইউজ করে দেখুন, তার সঙ্গে নাচ ভূমিকা, একটু জেলসিমিয়াম আর একটু অ্যাকোনাইট, কারণ পাখি ধরুন তো একটু ঘাবড়ে গেলেও কিন্তু পটি করে, ঠিক আছে। আপনি ধরুন পাখির কেজে গেলেন, হয়তো হিউম্যান অ্যাটাচমেন্ট ওর সঙ্গে হয় না, বা যে ব্রিডার তাকে করেনি মানে তার ব্রিডিং সেট আপে অ্যালাউ করেনি লোক, তো পাখির মধ্যে একটা ভয় থাকবে, নতুন ফেস নতুন ভয়েস শুনলেই সে ভয় খেয়ে যাবে, এতে হিট স্ট্রোকও হতে সরি এটা এখানে স্ট্রোকের হওয়ার চান্স আছে, বা স্ট্রোক না হলেও ব্রেন স্ট্রোক বা প্যারালাইসিস হওয়ারও চান্স থাকে, মেজর ফোবিয়া থেকে বা ডিপ্রেশন থেকে হঠাৎ করে। সেই জন্যে মোটামুটি দেখুন, আমি বলছি না যে আপনার সেট আপে ওটা আড্ডাখানা বানিয়ে দিন, তা নয়, মাঝে মাঝে ইনভলভমেন্ট, হিউম্যান ইনভলভমেন্ট দরকার, তাতে কী হবে ওদের মধ্যে একটা ইজিনেস থাকবে। তো সেই কারণে পাখি যখন নতুন কোনো জায়গা থেকে নিয়ে আসবেন, দেখবেন একটু ভয় ভীত হয়ে থাকে, পরিবেশ বুঝতে সবুজ মানে একটু টাইম লাগে, সেই জন্য কম খায়, এই সমস্ত ক্ষেত্রে কিছু হোমিওপ্যাথিকে আমি সাজেস্ট করবো। আলফাকে সঙ্গে রাখুন, এখানে টনিক ইউজ করতে পারেন, লিপটিকের সঙ্গে রাখুন, আর অ্যাকোনাইটকে সঙ্গে রাখুন। অ্যাকোনাইট শুধু কিন্তু সর্দি কাশিতে তা নয়, এটার উপর প্রপার ভিডিও আমি প্রত্যেকটা হোমিওপ্যাথিক মেডিসিনের একটা প্রপার ভিডিও আমি ডেডিকেটেড ভিডিও বানাবো, যেমন অর্শগন্ধার বানিয়েছি, যে কী কী কাজ করে, ডোজেস বলবো না কিন্তু কী কী কাজ করে, তাতে আপনাদের মধ্যে একটা ক্লিয়ার আইডিয়া আসবে যে আমার এইরকম হয়েছে, এই মেডিসিনটা ইউজ করো। আমি নিচাই আপনারা নিজের পায়ে নিজেরা দাঁড়ান, আর কিচ্ছু নয় ফ্রেন্ডস, এর জন্য তো আপনাকে কোনো পয়সা পে করতে হচ্ছে না, ফ্রিতে নলেজটা পাচ্ছেন, সেই জন্য একটু কদর করুন। তো অ্যাকোনাইটটা দিন, অ্যাকোনাইট খুব গুরুত্বপূর্ণ, ওই সময় ও যে ফোবিয়াতে থাকে, কোথায় এলাম, কী পরিবেশ, ভয়েস নতুন শুনছে, আপনাকে নতুন দেখছে, ফোবিয়াটা কাটবে। তার সঙ্গে জেলসিমিয়াম একটু ইউজ করুন মাঝে মাঝে, ওই ডিউরেশন ডিউরিং দ্য বিটুইন দ্য 1 উইক, এই উইকের মধ্যে জেলসিমিয়ামে প্রচুর কাজ আছে এই ধরনের, কারণ
নার্ভ ফেল করলেই ডিপ্রেশন ফিল হবে, তো নার্ভাস সিস্টেমটাকেও স্ট্রং করে রাখে এই ধরনের। আর মাঝে মাঝে একটু নাক্স ভূমিকা, একটু লিপ টিপ সপ্তাহে একবার দুবার করে, এতে কী হবে লিভারে প্রপার গার্ড থাকে। আর ডায়েটের মধ্যে পেঁপে রাখুন, কাঁচা পেঁপে অতি অবশ্যই প্রোভাইড করুন। আর কনুর জাতীয় এই ধরনের পাখি, আপনার পাখি বা কনুর কেন, শুধু যদি আপনার পাখি ফ্রুট খায় তো পাকা পেঁপেও অল্প ছোটো ছোটো করে টুকরো করে দিতে পারেন। এতে হ্যাঁ আপনার একটু পটি রিলেটেড, যাদের ডায়রিয়া রিলেটেড তাদের দেবেন না, এতে পটিটা রেগুলারিটি আসে, তো পটিটা পেটটাকে ক্লিয়ার কর মানে ক্লিন করে। তো সেই হিসাবে বেশি নয়, সপ্তাহে একদিন দুদিন পেঁপে দিলেন। যেমন একজন দাদা করছিল, মানে ভুল করে করে ফেলেছে, তরমুজ ডেলি প্রোভাইড করলে কিন্তু আমাদেরও ডায়রিয়া হবে, কারণ তরমুজ আর সেই তরমুজ নেই যা আমাদের বাপ দাদারা খেয়েছে, এখন কেমিক্যাল ইউজ করা হয়, ফলে ডায়রিয়াতে রিমুভ ওটা সুইচ করে যায় ওটা। তো সপ্তাহে একদিন দুদিন তরমুজও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই, কোনো জিনিসকেই ডেলি ইউজ করবেন না, যেমন সব ফুডকে ঘুরিয়ে ফিরিয়ে। তো এই ধরনের হোমিওপ্যাথিক মেডিসিনকে একটু গার্ডে রাখুন, লিভারকে স্ট্রং করুন, খাওয়া দাওয়া সেভ করুন, আর সিডসটাকেও ব্যালেন্স করুন, আর ডিওয়ার্মিংটাকে এরকম নিয়ম অনুযায়ী করান, লিখে রাখুন, আপনার পাখি হেলদি থাকবে, ব্রিড ভালো করবে। দেখিয়ে ये एक डेढ़ लीटर वाला पानी है, इधर हमसे भी नीम पत्ता धोया हुआ सूखा हुआ है, ऐसे नीम पत्ता को हम सारा रात भिगोने के लिए छोड़ देंगे, थोड़ा सा उसको डुबा के उसको छोड़ दीजिए पूरा रात के लिए। उसके बाद आप जब सुबह सुबह होगा पत्ता को छीन के, या थोड़ा सा ऐसे आप कर सकते हो करके पानी को, आप कोई भी बर्ड्स को प्रोवाइड करने में नेचुरल डिवॉर्मिंग आपका हो जाएगा। इससे नीम पत्ता थोड़ा सा प्रोबायोटिक भी है, सॉरी थोड़ा सा नहीं, नीम पत्ता प्रोबायोटिक एंड एंटीबायोटिक दोनों है, तो शरीर में जाने के बाद कुदरती तरीके से आपका बर्ड्स का हेल्थ का बहुत ही फ़ायदा होगा। तो हम कल सुबह में जब होगा प्रोवाइड करेंगे, हम आप लोगों को दिखाएंगे। तो फ्रेंड्स देखिए, सारा रात भिगोने के बाद अभी घड़ी में टाइम है 6:30 बजे। हल्का जो येली स्टोन आया है, हल्का, अभी अब जब समझ पा रही है कि नहीं पा रही है बता नहीं सकते, कैमरा पे आ रहा है कि नहीं आ रहा है, लेकिन हल्का येली स्टोन है। और मैंने कुछ पत्ता को रफ कर लिया, मतलब उसको घिसा लिया, करने के बाद इसमें जो कॉन्सेंट्रेशन बनेगा इसी से इन लोगों का जो, अगर आप डिवॉर्मिंग के हिसाब से सोचे डिवॉर्मिंग हो जाएगा। और बाकी कोई नीम का पानी बहुत ही फ़ायदेमंद होता है फेदर के लिए, इससे आप नहा भी किसी पक्षी को नहाने भी सकते हैं, मतलब इंटरनल एक्सटर्नल दोनों काम होता है। तो ऐसे करके मैं हर सप्ताह करता हूँ, और ऐसे नीम पत्ता तुलसी पत्ता तो मेरा रोज़ का काम है, और उसके इसके अलावा मैं कभी केमिकल से डिवॉर्मिंग नहीं करवाया, इतना जान लीजिए। फिर आप लोगों की ये प्रोसेस भी दिखाया, इधर आप चिरोता होता है, चिरोता बोल के एक पता मिलता है, उसको भी आप डिवॉर्मिंग, लेकिन मैं खुद फिर एक बार बोल रही हूँ, मैं खुद एक फूड बनाता हूँ, अब लेने के लिए नहीं बोल रहे हैं, जो है इसीलिए बोल रहे हैं, मतलब वो एग्जिस्ट करता है। मतलब अभी मेरे पास ऑर्डर है उड़ीसा से एक दादा का, बाकी कुल मिला के 10 ऑर्डर है, ठीक है। मैं वो ऑर्डर कम लेता हूँ क्योंकि उसका जो इंग्रेडिएंट्स है बहुत ही, देखिए उसमें क्लियर बोल रही हूँ मैं, ऐसे कोई लुका छुपी का बात नहीं है, नीम का पत्ता भी है, बाकी जो चीज़ें हैं वो बाकी चीज़ें कभी कभी मिलता नहीं है या तो प्रॉब्लम हो जाता है, तो ऑर्डर लेट हो जाता है। तो यही लास्ट ऑर्डर हम पैक मतलब सेंड कर रहे हैं थोड़ा सा लेट करके, क्योंकि लेट इसीलिए इंग्रेडिएंट्स हमको नहीं मिला, इसी के लिए हमको ये सारे चीज़, मतलब आप घर में आपके पास जैसे भी वो नेचुरल, चाहे नीम पत्ता हो आपका, वो तुलता कभी कभी एप्पल साइडर विनीगर से भी होता है नेचुरल डिवॉर्मिंग, गार्लिक के पानी से भी होता है, तो ऐसे बहुत सारे चीज़ है उससे भी कर सकते हैं, ठीक है, रखता हूँ।